আসসালামু আলাইকুম সবাইকে। আমি গেছি অনেকদিন পর। তো কেমন আছো সবাই? সামনের যে দৃশ্যটা দেখা যাচ্ছে এটা কোনো ছবির দৃশ্য না। আমি স্কুলের সামনে দিয়ে হেঁটে যাচ্ছি, তো এটা জাস্ট সেই দৃশ্যটা দেখে মনে হচ্ছে কিন্তু আসলে ডিভাইন একটা দৃশ্য, খুবই সুন্দর। আসলে মেনলি কালকে রাতে প্রচণ্ড স্নোফল হয়েছে। আফটার স্নোফল এটা খুবই দেখতে ভালো লাগতেছে, বাট হাঁটতে খুব কষ্ট। স্নোফলের পরের কানাডা কিন্তু আসলে এরকম। আর যেহেতু স্নোর একটা ঝড় ছিল, প্রচণ্ড গাছগুলো কিন্তু একদম ভরা স্নোতে। চলো এভাবে কিছুক্ষণ হাঁটা যাক। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ সাথে থেকে ভিডিওটা দেখছো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে ভিডিওটি কেমন লাগলো। খুব ছোট্ট একটা ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।